Bismillahir Rahmanir Rahim. Hello, Assalamu alaikum. Welcome back to my channel HR Rubel Vlogs. আমি হাবিবুর রহমান রুবেল। আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা বিশেষ খুশির ব্যাপার আমার জন্য বা একটা খুশির জিনিস নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আবার ভ্লগটি করছি বা ভিডিওটি করছি। বেশ অনেক দিন ধরেই আজ পর্যন্ত আমি যে কয়টা ভ্লগ করেছি আমি আমার সেলফোন বা মোবাইল দিয়ে ভ্লগগুলো করা হয়েছে। তো অনেক দিনের একটা শখ ছিল, বেশ কয়েক মাস যাবত একটু চিন্তাভাবনা করছিলাম যে একটা অ্যাকশন ক্যাম নিব। অ্যাকশন ক্যামটা নিলে আমি আউটডোরও কিছু ভ্লগ করতে আমার জন্য ইজি হবে, বা মাঝে মধ্যে আমার যেহেতু নিজস্ব বাইক আছে আমি ছোটোখাটো সিটি রাইডে মোটো ভ্লগ করতে পারি, বা এদিক সেদিক যখন ঘুরতে যাই সেগুলো আমি ছোটোখাটো ভ্লগগুলো শ্যুট করতে পারি বা ভিডিওগুলো করতে পারি। তো এরকম চিন্তাভাবনা করতে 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 খুশির সীমানা তখন থাকে না যখন এরকম চিন্তা করতে করতে আপনার যে জিনিসটা ডিজায়ারেবল জিনিস, যে জিনিসটা ডিজায়ার করতেছেন বা মোস্ট শখ করতেছেন যে আপনি এই জিনিসটা নেবেন বা আপনার প্রয়োজন, সেটা যদি গিফট চলে আসে, তাও ইউরোপ থেকে আপনার জন্য গিফট চলে আসে, সেইখানে আর খুশির আর কোনো সীমানা থাকে না। তো আজকে আমি সেইটাই আপনাদের সামনে বা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ভ্লগটি করেছি। আমি যেটা পেয়েছি গিফটে সেটা আমার খুব শখের, বা আমি নিব করে চিন্তা ভাবনা করছিলাম, সেটা হচ্ছে এটা হিরো 8 ব্ল্যাক। তো এটা আমি যখন হাতে পাওয়ার পরে, আমি গত দুদিন আগে হাতে পেয়েছি। হাতে পাওয়ার পরে চিন্তা করলাম যে এটা একেবারে ইনটেক থাকবে, এটা আনবক্সিং করব আপনাদের সাথে। আমার খুবই শখের বা আমি খুবই চাহিদায় ছিলাম যে এই জিনিসটা আমি কিনবো করে কয়েকদিন ধরে পায়তারা করছিলাম, কিন্তু ব্যাটে বলে হচ্ছিল না। তো এটা আল্লাহ তাআলা লাখ লাখ শুকর, আর যিনি দিয়েছেন তাকে অনেক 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 ধন্যবাদ জানাই। উনি আমার খুবই আপনজন একজন, আমি ওনার নাম বলতে চাচ্ছি না। যাই হোক, আসেন আমরা এটা আনবক্সিং করে দেখি যে এর মধ্যে কী কী আছে আর কী কী ফিচার আছে। এগুলো যারা আপনারা ইউজ করেছেন তারা তো জানেনই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। ওকে, আসেন ফিচারগুলো দেখি এখানে কি কি দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছি 12 মেগাপিক্সেল ক্যামেরা আছে। তারপরে এখানে আছে 4K-তে ভিডিও করা যাবে, 1080p-এ 240 স্লো মোশন। তারপর আছে হাইপার স্মুথ 2.0, টাইম ওয়াপ আছে 2.0, 1080p লাইভ স্ট্রিমিং করা যাবে, লাইভ বাস্ট, তারপর সুপার ফটো প্লাস এইচডিআর, র আই ডোন্ট নো হোয়াট ইজ দিস, কজ এটা একেবারে আমি ফার্স্ট টাইম আমি কোনো অ্যাকশন ক্যাম ইউজ করব, এই সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। আর এটা সম্ভবত আপনার ক্যামেরার নিচে যে স্ট্যান্ডটা হোল্ড করার জন্য এটা ফোল্ড করা যায়, ওটা দেখিয়েছে। এটা হচ্ছে বিল্ট ইন মাইক, আর এটা হচ্ছে টাচ স্ক্রিন বুঝিয়েছে। আর এটা বুঝিয়েছে 33 ফিট আন্ডার ওয়াটার আপনার ভিডিও করা যাবে, 33 ফিট পর্যন্ত, 10 মিলিমিটার, আর আপনার জিপিএস ইনবিল্ড আছে। এখানে সাথে বক্সে আমি যেগুলো পাবো দেখাচ্ছে, এটা হচ্ছে মেন ক্যামেরাটা, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, দুটা ব্যাটারি আছে সাথে, এটা হচ্ছে স্যান্ডিক্সের মেমোরি কার্ড, এটা ওই যেটা আপনার হোল্ডার যে টাইট দেওয়ার যে স্ক্রুটা ওইটা, এটা হচ্ছে মাউন্ট, এগুলো মাউন্ট হোল্ডার। এই একটা গিম্বল দেওয়া আছে, এটা দেখা যাবে এটা কি আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি হিরো 5 থেকে 8 পর্যন্ত যতগুলো আমি এই পর্যন্ত বাংলাদেশে দেখেছি, এই কেসটা দেয় না কেউই। এই পর্যন্ত আমি কখনো দেখিনি যে কেজে দিতে বা এই ধরনের বক্সে দিতে, যেহেতু এটা ইউরোপ থেকে আসছে এই জন্য হয়তো কিছুটা ডিফারেন্ট, এটা একটা স্পেশাল বান্ডেল। তো আমি হিরো 9-এর মধ্যে দেখেছি এই ক্যারিং কেসটা দিতে, তো এই কেসটা আমার 8-এর সাথে দিয়েছে। আসুন ওপেন করি বক্সটা, কাগজের বক্সটা ওপেন করে আমরা ভিতরে দেখি কি কি আছে। ওকে, তো ওপেন করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। Oh, nice case. Here you go. এই কেসটায় আমি বলেছি যে ডিফারেন্সটা এখানেই, যে গোপ্রোতে আমি 9-এই দেখেছি এই কেসটা। আপনারা দেখেন এই কেসটা আমি কখনো আমাদের এখানে নর্মালি যেটা পাওয়া যায়, নর্মাল এরকম লম্বা বক্স, উপর একটা প্লাস্টিকের থাকে, ওটার মধ্যে ক্যামেরাটা আপনার মানে দেখা যায়, এরকম একটা বক্স হয়। বাট এই জিনিসটা রিয়েলি আনএক্সপেক্টেবল। আমাদের এখানে যেটা স্পেশাল বান্ডেল আছে, এইরকম স্পেশাল বান্ডেল যেটা থাকে, স্পেশাল বান্ডেলেও আপনার এই কেসটা। এখন দেখার বিষয় হচ্ছে ভেতরে কি কি আছে দেখি, আসুন। ওকে, বিসমিল্লাহ। ওকে, এখানে এটা সরিয়ে দিই। এখানে এ হচ্ছে মেন ক্যামেরা। বিসমিল্লাহ। ইয়েস, দিস ইজ মাই ওয়ার্ল্ড কাপ। একটা অন্যরকম অনুভূতি হয় হাতে এটা যখন আসে। সি, একটা অন্যরকম অনুভূতি হয়। আচ্ছা, এটা রাখি এখানে। আর কি দিয়েছে দেখি। এখানে আপনার স্ক্রুটা, এটা ইউএসবি পোর্ট। ওকে, এ একটা মাউন্ট আছে এখানে, মাউন্ট হোল্ডার। আর আছে কি দেখি, এখানে একটা চিন মাউন্ট আছে। এইটা একটা আঠা, এই আঠাটা এটা খুবই হার্ডি আঠা হয়। এটা আপনার ইয়েতে আপনার হেলমেটে চিন মাউন্টে, এটা চিন মাউন্টই বলে, হেলমেটের চিন সাইডে এটা আপনার লাগাতে খুব হেল্পফুল। এই আঠাটা খুবই হার্ড হয়। তো এটা আমি চিন্তা ভাবনা করতেছি ইউজ আপাতত না করার, আমি পোর্টেবল একটা চিন মাউন্ট কেনার চিন্তা ভাবনা করতেছি হেলমেটের জন্য। আচ্ছা, আর কি আছে দেখি। হিয়ার উই গো। আমাদের দুইটা ব্যাটারি, এখানে একটা, এখানে একটা, দুটা ব্যাটারি গোপ্রো, সেই দুইটা ব্যাটারি। ওকে, আর কি, এটা কি, হোয়াট ইজ দিস? আই থিঙ্ক এটা আপনার রিস্ট ব্যান্ড জাতীয় কিছু হবে, বা আই ডোন্ট নো এটা কী জন্য দিয়েছে, এটার ইউজটা আমার দেখতে হবে কী জন্য। ওকে, আর কি আছে দেখি। ওকে, এখানে গিম্বলটা, গিম্বলটা এখানে দেয়া আছে, আপনারা দেখুন, খুবই সুন্দর একটা গিম্বল। আই থিঙ্ক এটা আপনার ভ্লগ করার জন্য খুবই ইউজফুল একটা গিম্বল। ওকে, আর কি কি আছে ওখানে দেখি। বক্সে তো আর তেমন কিছু দেখতেছি না। আচ্ছা, এটা এভাবে থাক। ওকে, এখানে কি কি আছে? ইউএসবি কার্ড তো থাকার দরকার। হ্যাঁ, আছে। হ্যাঁ, এখানে দিয়েছে হচ্ছে 32 GB ইউএসবি কার্ড, একটা মেমোরি কার্ড দিয়েছে 32 GB সাথে। ওকে, আর কি আছে এখানে দেখি। GoPro, আই ডোন্ট নো হোয়াট ইজ দিস। আচ্ছা, এটা পড়লে বোঝা যাবে। এই একটা, এখানে খুব সম্ভবত কিভাবে কি করতে হবে সেটা ইন্ডিকেট করা আছে। এই গেল একটা।
এখানে কোনো কিছু জানার থাকলে গোপ্রোর যে একটা ওয়েবসাইট আছে সেটার অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে এটা করতে পারবো। এখানে গোপ্রোর দুটো স্টিকার দেওয়া আছে, আর হচ্ছে ম্যানুয়াল বুক। এই তো, যদিও এটা চাইনিজ ভাষা ইংলিশ ভাষা দুইটাতেই আছে, দেখি পরে। তো এই হলো আজকে আনবক্সিং। ইনশাআল্লাহ দেখি, আর তো কিছু দেখছি না, যা যা পাওয়ার এখানেই পেলাম। ওকে, এই হলো টোটাল জিনিসটা আমি পেলাম গোপ্রোর স্পেশাল বান্ডেলে। খুবই হ্যাপি ফিল করতেছি। এখন এটা অন করব, অন করে দেখব। তবে এখন আমি এটা অন করব না, এটা চার্জ করব। এটা চার্জ করে তারপরে আমি অন করব। তো এই ছিল আজকের আনবক্সিং GoPro8-এর। আমি এখন আপাতত ক্যামেরাটা চার্জ দিব, চার্জ দিয়ে অন্যান্য জিনিসপত্র যেগুলো লাগানো উচিত বা লাগানো দরকার এগুলো আমি সেট করব। আর ইনশাআল্লাহ আগামী শুক্রবার যেটা আমার চিন্তাভাবনা আছে, আমি আমার যে এর সাথে আরও আনুষাঙ্গিক অনেক কিছু কিনতে হবে আমাকে যদি আমি মোটো ভ্লগ করতে চাই। আর এমনি নর্মালি গোপ্রো দিয়ে ভ্লগ করতে চাইলে যে কোনো সময় করা যাবে, সবই আছে এখানে। বাট আমার যেটা শখ হচ্ছে মোটো ভ্লগিংয়ের জন্য আমার অ্যাকশন ক্যামেরাটা খুব দরকার ছিল। আমি ইনশাল্লাহ নেক্সট ফ্রাইডে আমি আমার রাস্তা ফাঁকা থাকবে, আমি অ্যাকশন ক্যামেরাটা আমার মোটো ভ্লগিংয়ের যেসব সেট আপ আছে এগুলো হেলমেটের জন্য যা যা লাগবে সেটা হয়তো লাগবে। ওখানে একটা পোর্টেবল চিন মাউন্ট লাগবে, তারপরে জে হুক লাগবে একটা, তারপর একটা ওলানজি কেজ লাগবে, এবং মোস্ট অফ অল যেটা এক্সপেন্সিভ জিনিস, হিরো 5 থেকে নিয়ে 9 পর্যন্ত কিন্তু আপনার সরাসরি মাইকের জয়েন্টটা দেওয়া যায় না, এর জন্য একটা অ্যাডাপ্টারের প্রয়োজন, এবং এই অ্যাডাপ্টারটা খুবই এক্সপেন্সিভ। আগে আরও প্রাইস হাই ছিল, বাট এখন ওটা আই থিঙ্ক 5 or 6,000 এরকম অ্যারাউন্ড হবে। মোটামুটি আরও 7-8 হাজার টাকার চুনা আছে, এটা কোনো মিস নাই। তো দেখি ইনশাল্লাহ ওগুলো কমপ্লিট করার পরে আমি ফুটেজ দিব, মোটো ভ্লগিং করে একটা ছোট ফুটেজ দিব ইনশাল্লাহ, একটা ভ্লগ দিব ফার্স্ট মোটো ভ্লগের। এবং ওইটাই আমার ফার্স্ট Hero 8 গোপ্রো অ্যাকশন ক্যামেরার ফুটেজ, আমি চেষ্টা করব ওইটাই ফার্স্ট ফুটেজ করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন এবং সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।